মাথা তেঁতুল গাছের শাকচুন্নির বউটারে দেখ গেছা, রাত বেড়ে তো জমিতে পা দেয় না কোন মানুষে, মানুষ দেখলে ভয় পাইয়ে পিলে চমকে। আর তোমারে দেখো কোন ডাইনি বাড়ির বউ এত রাত অব্দি ঘুমায় থাকে, গো দিনের বেলা ঢেলেন নিপানা করে বাড়াচ্ছে। এই বড় ছোট যায় জামাইটা শুনেছ মেচো বুটটা, তো কোন ইঞ্জুরি পেটনির সাথে পেম্পিড়িতে করতে কি ধরা পড়েছে? আনা বল না কি নাম, ইঞ্জুরিতে ভয় দেখায়। মেচোর বাচ্চাটা তো ঘরের ভেতর ছিল, যোগ বিয়োগ করছিল অঙ্কের মধ্যে, আর সেই ইঞ্জুরি পেটনি সে যোগ চিহ্ন দেখে ভয় পেয়ে গেছে। সে চিল্লা মেললি তারপর পুকুর পারে সব গাছের বুটরা গিয়ে ও বাবা সে এক কিলেন খায়। মরার আগে যত ডাই ডিগ্রি করে বেড়াতো, মরার পরে দেখানো সব দ্যারস। মার মতো পেটনি দেন না, দিতে হয় মুখে একদম গঙ্গা জল ছুঁড়ে। তা তুমি পেটনি বাহনসারি মাই যাতো, পেটনিদের তো শুনেছি হাঁটুর লাগে চুল হয় তোমার। আমি তো শিখিয়েছি মঞ্জুলিকা দিকে ভয় পাওয়ানো, পেলে চমকানো। ছোট তুই বলিস না আমার শ্বশুর শাশুড়ি এখানে আছে, ও এখন হিরোইন হয়ে গেছে, তো কি হয়েছে? অভিনয় তো আমার থেকে শিখে গেছিল। তোর এত বড় সাহস, আমি শিখিয়েছিলাম তো দুর্গাষ্টমীর দিন তোর রক্ত করে চুষে খাবো, আমি শিখিয়েছিলাম। বাবলুটাও না মরার পরেও সেম, কখন থেকে দাঁড়িয়ে আসবে কে আসবে? চলো খাটে তলা ঢোকো, কেউ আসবে না। বাবলু